আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমাকে অনেকেই প্রশ্ন করেছে ৩০০ ব্রয়লার মুরগি পালনে মোট কত টাকা খরচ হয়। তো তাদের উদ্দেশ্য করে বলছি, যারা আপনারা নতুন মুরগি পালন করতে যাচ্ছেন বা ৩০০ মুরগি দিয়ে শুরু করতে যাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা একটি আইডিয়া করতে পারবেন ৩০০ মুরগি পালন করলে কত টাকা খরচ হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মুরগি পালন করতে হলে অবশ্যই একটি ঘরের প্রয়োজন, একটি শেড প্রয়োজন। শেড ছাড়া আপনি মুরগি পালন করতে পারবেন না। আর অবশ্যই শেডটি উত্তর এবং দক্ষিণ একেবারে খোলা রাখতে হবে। মুরগি পালার উপযোগী একটি পরিবেশ তৈরি করতে হবে। আর ৩০০ মুরগি পালন করার জন্য ৩৫০ বর্গ ফিট জায়গা প্রয়োজন, স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন। আপনারা সবসময় 50 ফিট জায়গা বেশি রাখবেন, সেই জন্য আমি 350 ফিট বর্গ ফিট জায়গার কথা বলছি, স্কোয়ার ফিট। এটা আপনারা মনে রাখবেন। আমি বর্তমানে বাজারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। দাম এদিক সেদিক হতে পারে, এতে আপনারা কিছু মনে করবেন না। বাচ্চার দাম ওঠানামা করে। বর্তমানে বাচ্চার দাম হচ্ছে 45 টাকা করে। ৩০০ বাচ্চার দাম হচ্ছে 13,500 টাকা। আর ৩০০ ব্রয়লার মুরগি খাদ্য খাবে, 15 বস্তা খাবার খাবে। বর্তমানে খাবারের দাম হচ্ছে ৩,317 টাকা নারিশ কোম্পানি। তো বিভিন্ন কোম্পানি দাম এদিক সেদিক হতে পারে, সেই জন্য আমি ৩,400 টাকা ধরেছি। তো 15 বস্তা খাবার খাওয়ার পর 15 বস্তা খাবারের দাম হবে ৫১,০০০ টাকা। আর মুরগির বিছানার জন্য তুষ বা কুড়া, কাঠের কুড়া, এগুলো ব্যবহার করতে হবে, সেজন্য এগুলো কিনে আনতে হবে, জন্য ব্যয় হবে ১,০০০ টাকা। আর মুরগি পালন করতে হলে অবশ্যই ওষুধ খাওয়াতে হবে এবং ভ্যাকসিন করতে হবে, সেজন্য আমি ওষুধের উপর ভিত্তি করে ৩,০০০ টাকা ধরেছি। প্রতি মুরগি 10 টাকা করে, ৩০০ মুরগির জন্য ৩,০০০ টাকা খরচ হবে। আর বিদ্যুৎ বিল ৫০০ টাকা ধরা হয়েছে। আর অন্য খরচ হতে পারে ৫০০ টাকা, যা আপনাদের অন্য খাতে যাবে। ৬৯,৫০০ টাকা খরচ হবে। ৩০০ মুরগি পালন করতে হলে বর্তমানে ৬৯,৫০০ টাকা খরচ হবে। এখন আসা যাক কি পরিমাণ লাভ হতে পারে বা লস হতে পারে, এ বিষয়ে একটু কথা বলি। তো ৩০০ মুরগি থেকে 10টা মুরগি মারা যেতে পারে, সেই জন্য 10টা মুরগি বাদ দিয়েছি। এমন আছে বেশিও যেতে পারে, এমন আছে কমও যেতে পারে। তো 290টি মুরগি 15 বস্তা খাবার খাওয়ানোর পর দেখা যায় 2 কেজি ওজন হতে পারে, বা এর বেশিও হতে পারে, বা এর কমও হতে পারে। সেই জন্য সর্বনিম্ন যে ওজন 1.7 মানে 1 কেজি 700 গ্রাম হবে এক একটা মুরগি। তো 1 কেজি 700 গ্রাম দিয়েই হিসাব করা হয়েছে। তো 290 পিস মুরগির ওজন হবে 493 কেজি। বর্তমানে পাইকারি মুরগির যে বাজার, সেই অনুযায়ী তো 493 কেজি মুরগি 160 টাকা করে বিক্রি করলে এর বাজার মূল্য হয় 78,880 টাকা। তো এখন যদি আমরা 78,880 টাকা থেকে 69,500 টাকা বাদ দেই, তাহলে লাভ দেখা যাচ্ছে 9,380 টাকা লাভ হচ্ছে। আর একটি কথা বন্ধুরা, যারা নতুন উদ্যোগ নিতেছেন মুরগি পালার জন্য, আর বিশেষ করে 300 মুরগি যারা পালন করেন, তারা খুচরা বিক্রি করতে পারলে এইখান থেকে আরও ভালো প্রফিট পাবেন, বেশি লাভ পাবেন আশা করা যায়। তো যারা আমার এই ভিডিওটি দেখেছেন, তাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।